হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি রয়েছি এই ফার্ম হাউসে। তো এখানে আজকে তোমাদেরকে টয় খুঁজে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তো এটি হচ্ছে আজকে আমার কালেক্টিং বাস্কেট। দেখা যাক আজকে আমাদের কি ধরনের টয় রয়েছে। ওয়াও গাইস, এখানে আমি অনেকগুলো টয় দেখতে পাচ্ছি যেগুলো সম্পূর্ণ ময়লা এবং কাদাযুক্ত। তো এই টয়গুলোকে আমি কালেক্ট করব, তারপরে তোমাদেরকে ওয়াশ করে দেখাবো। তো গাইস, চলো আমরা টয়গুলোকে কালেক্ট করি। তো প্রথমে তো আমি একটি নিয়েছি, তারপরে আরও একটি নেব, তারপরে আরও একটি। নিয়েছি সবগুলো টয়। এখন চলে যাব আমরা ক্লিন করতে। তো গাইস, চলো চলে যাই আমরা ক্লিন করতে। আমাদের সামনেই একটি পুকুর রয়েছে, এখানে আমরা এটাকে ক্লিন করব। তো গাইস, বলতে বলতে এসে পড়েছি আমাদের পুকুরের সামনে। এখন আমি এখানে তোমাদেরকে টয় ক্লিন করে দেখাবো। তো চলো আমরা টয়গুলোকে ক্লিন করে ফেলি। ওয়াও গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে একটি লরি ট্রাক। ওয়াও, যেটি ইয়েলো এবং ব্লু কালার। খুব সুন্দর একটি লরি ট্রাক, যেটি প্লাস্টিকের বডি। তো ক্লিন করে ফেলেছি আমার প্রথম টয়। তারপরে আমি যেটি ক্লিন করতে যাচ্ছি, দেখা যাক এটি কি কার। ওয়াও, এটি একটি গ্রিন কালারের পুলিশ কার, খুব সুন্দর। ওয়াও, এবং এর সাথে ব্লুও রয়েছে এদিকে, এবং এর হুইসেল লাইটটি একটু ফানি। তো পেয়ে গেছি। তো ক্লিন করে ফেলেছি আরও একটি টয়। তারপরে আমি যেটি ক্লিন করতে যাচ্ছি, দেখা যাক এটি কি টয়। গাইস, এটি একটি মিক্সার ট্রাক। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি মিক্সার ট্রাক। ওয়াও গাইস, এটি কিন্তু হেভি কোয়ালিটিফুল, যা তোমরা দেখেই বুঝতে পারছো। তো হেভি কোয়ালিটিফুল একটি মিক্সার ট্রাক। এরপরের টয়। গাইস, তোমরা দেখেই ফেলেছো যে এটি একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও, হেভি কোয়ালিটিফুল একটি ট্যাঙ্ক ট্রাক, যেটি ব্লু এবং হোয়াইট কালার। তো গাইস, ক্লিন করে ফেলেছি আরও একটি। দেখা যাক এখন যেটি ক্লিন করতে যাচ্ছে এটি কি। এটি একটি মিনি বাস। ওয়াও, গ্রিন কালারের একটি মিনি বাস। তারপরেরটি, এটি একটি গার্বেজ ট্রাক। ওয়াও, একটি গার্বেজ ট্রাক, ইয়েলো এবং অরেঞ্জ কালার। এর ফ্রন্ট সাইডটা রয়েছে মেটাল বডি, এবং ব্যাক সাইডটা তোমরা দেখতেই পাচ্ছ এটি একটি প্লাস্টিক বডি। তো গাইস, একটি গার্বেজ ট্রাক। তো এখন আমি যেটি ক্লিন করতে যাচ্ছি, এটি আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটি টয়। তো গাইস, আমি ক্লিন করে ফেলেছি একটি বুলডোজার। ওয়াও, একটি বুলডোজার। গাইস, খুবই সুন্দর একটি বুলডোজার, তোমরা দেখতেই পাচ্ছ। তো আরও একটি টয় ক্লিন করব। ওয়াও গাইস, এটি একটি পুলিশ পিকআপ ভ্যান। ইয়েস, পুলিশ পিকআপ ভ্যান, যেটি খুব সুন্দর এবং মেটাল বডি। ওয়াও, গ্রেট কোয়ালিটি গাইস, খুব সুন্দর একটি
পুলিশ পিকআপ ভ্যান। তারপরে আমি যেটি করতে যাচ্ছি সেটি একটি ক্রেন ট্রাক। ওয়াও, খুব সুন্দর একটি ক্রেন ট্রাক যেটি ফুল ইয়েলো কালার। ওয়াও, এটি প্লাস্টিক বডি। তো গাইস, এটি হচ্ছে আমার সর্বশেষ টয়। তো এটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ বাস। ওয়াও, তোমরা দেখতেই পাচ্ছ, আর এদিকে লেখাই রয়েছে ফায়ার রেস্কিউ বাস। খুব সুন্দর রেড কালার। তো গাইস, এর সাথে সাথে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।